হাতি তাড়াতে গুলি, লক্ষ্যভ্রষ্ট হয়ে বনকর্মীর মৃত্যু। জলদাপাড়ার তিতি জঙ্গলে এই ঘটনা ঘটেছে। কথা বলবো আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। রাজা, ঠিক কিভাবে মৃত্যু হলো এই বনকর্মীর? দেখো বৃষ্টি, এই আলিপুরদুয়ারে যে জলদাপাড়া রেঞ্জ রয়েছে সেই রেঞ্জের অধীনে কিন্তু তিতির জঙ্গল। সেই জঙ্গলে সকাল 11টা নাগাদ 3জন বনকর্মী তারা টহল দিচ্ছিলেন। আচমকাই সামনে একটি দাঁতাল হাতি পড়ে যায় এবং হাতিকে দেখেই তারা কিন্তু ঘাবড়ে যায় এবং এখানে 3জন বনকর্মী ছিল, তার মধ্যে 2জন হচ্ছে অস্থায়ী বনকর্মী, একজন স্থায়ী বনকর্মী। এবং স্থায়ী যে বনকর্মী ছিল তার কাছে বন্দুক ছিল, সেই বন্দুক থেকে আচমকাই গুলি বেরিয়ে যায়। গুলি বেরিয়ে গিয়ে অস্থায়ী যে এক বনকর্মী ছিল তার পেটে গিয়ে লাগে এবং তাকে কোন রকম ভাবে ওই অবস্থায় মাদারিহাট হাসপাতালে প্রথমে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে রেফার করা হয় আলিপুরদুয়ার হাসপাতালে। সেখানে ডাক্তার কিন্তু মৃত বলে ঘোষণা করেছেন এবং বন দপ্তর সূত্রে যেটা খবর যে বিভাগীয় তদন্ত হবে পুরো বিষয়টা, মানে কারা গিয়েছিল, কি জন্য গিয়েছিল, কোন এলাকায় এই ঘটনাটি ঘটেছে, পুরো বিষয়টা কিন্তু বিভাগীয় তদন্ত হবে বলে ওই জলদাপাড়া ডিএফও জানিয়েছেন। ধন্যবাদ রাজা।